হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো ফাইনালি আমার এই ডিজে অজমো মোবাইল 7P এর জন্য নিয়ে নিলাম ডিজে মাইক মিনি। তো বাজেট কম, তাই মাইক মিনিটাই নিলাম। এখন আপডেট হয়ে অনেক আরও আপডেট আসছে, যে মাইক 2, মাইক 3। আমার বাজেট ফ্রেন্ডলি, এই জন্য আমি মাইক মিনিটাই নিয়েছি। তো এটা সাইডে রাখি। তো মাইক মিনির সাথে কি দিয়েছে, তো আগে এটার লুকটা একটু দেখি। লুকটা খুব চমৎকার। তো অনেক রিভিউ দেখলাম, দেখার পরে ফাইনালি এটা কিনলাম। তো খুলে দেখা যাক ভিতরে কি আছে। ওয়াও, বক্সটা খুলতেই প্রিমিয়াম একটা প্যাকেট। আর কি আছে? ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালটা আসলে সব ইলেকট্রনিক্স প্রোডাক্টের সাথে দেয়, আমরা এটা পড়ি না। তো এটা আপাতত আমরা সাইডে ফেলে দিই। বক্সটাও আমাদের আপাতত দরকার নেই। আমরা যে মেইন জিনিসটা, সেটা এখন খুলে দেখি। প্যাকেটটা খোলার সাথে সাথেই আরেকটা প্যাকেট, একটা পাউচ ব্যাগ। ব্যাগটা খুবই প্রিমিয়াম, দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস। এটার ভিতরে কি আছে? প্রথমেই উইন্ডশিল্ড। প্রথমে পেলাম উইন্ডশিল্ড, তারপর হচ্ছে একটা চার্জিং কেবল, আর এটা হচ্ছে অডিও কেবল। তারপর হচ্ছে আমাদের সেই মেইন, যে কাঙ্ক্ষিত জিনিসটার জন্য আমরা অধীর অপেক্ষায় বসে আছি, সেটা। আমরা এটাকে খুলে ফেলি। একটা সিল করা আছে, ইনটেক সিল। আচ্ছা আচ্ছা, এটা সম্ভবত লক। ওয়াও, চার্জ সম্ভবত কম আছে, একটা লাইট জ্বলতেছে। তো ওপেন করার সাথে সাথে আমার মাইক্রোফোন গুলো অ্যাক্টিভ হয়ে গেছে। খুবই হালকা, সাথে একটা ম্যাগনেট দেয়া আছে। ম্যাগনেটটা ছাড়া একদম হালকা একটা প্রোডাক্ট। ও, দুইটা ম্যাগনেট। তো বক্সটা খুলে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা রিসিভার আছে। সরি, দুইটা ট্রান্সমিটার, একটা রিসিভার। একটা রিসিভার আছে, আর সাথে আছে টাইপ সি। একটা, কি বলে এটাকে, এটা সম্ভবত টাইপ সিতে কানেক্ট করার জন্য। হ্যাঁ, এখান দিয়ে, এটার মাধ্যমে টাইপ সি কানেক্ট করা যায়। আমার দুইটা লাইট জ্বলতেছে, মানে দুইটা মাইক্রোফোনেই অ্যাক্টিভ। আমি দেখি তো পাওয়ার অফ করে, পাওয়ার অফ করার সাথে সাথে একটা লাইট অফ হয়ে গেছে। এটার পাওয়ার অফ করলে এটা অফ হয়ে গেল। এটা খুলে কিভাবে? আচ্ছা, তো এই ছিল আমার ডিজিআই মাইক মিনি। তো এটা টেস্টিং করার পরে আমি হয়তো আর একটা ভিডিও দিব। তো আমরা আবার একটু দেখি এটার ভিতরে কি কি আছে। এটা হচ্ছে আমাদের রিসিভারটা। রিসিভারটা খুবই চমৎকার, ডিজিআই ব্র্যান্ড করা আছে। এটার কাজ কি আমি আসলে টেস্ট করে পরে বলতে পারবো। আহ, এটা সম্ভবত গেইন কমানো বাড়ানোর জন্য।
এই যে একটা হুইল দেয়া আছে, তারপর দুইটা ট্রান্সমিটার, সাথে আছে দুইটা ম্যাগনেট। ম্যাগনেট দুইটা খুবই পাওয়ারফুল, একটার সাথে একটা এমন ভাবে লাগছে। এটা হচ্ছে ম্যাগনেট হচ্ছে, আপনি যদি ক্লিপ দিয়ে লাগাতে চান ক্লিপ দিয়ে লাগাতে পারবেন, অথবা যদি ম্যাগনেটের মাধ্যমে লাগাতে চান ম্যাগনেট দিয়ে লাগাতে পারবেন। এই জন্য হয়তো ম্যাগনেটটা দিয়েছে। যাই হোক, টেস্ট করার পরে বোঝা যাবে যেটা আসলে কতটুকু কাজের জিনিস। তো ম্যাগনেটগুলা এটার সাথেই লাগিয়ে রাখি। এটার ভিতরে কি আছে দেখি। একটা অডিও কেবল, এটা সম্ভবত ক্যামেরার সাথে ইউজ করার জন্য। এটা হচ্ছে চার্জিং কেবল। চার্জিং কেবলটা খুবই সুন্দর। এটা হচ্ছে উইন্ডশিল সম্ভবত, হ্যাঁ, উইন্ডশিল, চারটা চারটা উইন্ডশিল। উইন্ডশিল লাগানোর জন্য এখানে সম্ভবত, হ্যাঁ, ক্লিপ টাইপের আছে, সুন্দরভাবে লেগে গেছে। এখানে ক্লিপ টাইপের আছে যেন পড়ে না যায়। দুই পাশে দুইটা ক্লিপ টাইপের আছে, এখানে খোদাই করা আছে, এটার সাথে এই ক্লিপটা লেগে যায়। তো যাই হোক, আমরা আপাতত এটা রেখে দিই, তারপরে টেস্ট করার পরে বাকি রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব।